বিপদ কখনো বলে আসে না। এই দেখো না, কালকে হঠাৎই সিঁড়ি দিয়ে নামতে গিয়ে এত জোরে পড়লাম যে আমার মাথাটা পুরো ফেটে গেল। তাও আমি যেহেতু পরের দিন ইন্টারনাল পরীক্ষা ছিল, তার জন্য আমাকে যেতেই হতো, তাই আমি গেলাম। আর ইন্টারনাল পরীক্ষাটা অনেক বাজে হয়েছিল, কারণ পড়াশোনা কিচ্ছু হয়নি। আর আজকে সকাল থেকেই হচ্ছিল অনেক বৃষ্টি, আর আমরা এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছিলাম একটু কলেজ স্ট্রিট, কারণ ফিফথ সেমিস্টার সামনে চলে এসছে। এবার তো একটু বইপত্র কিনে পড়াশোনা করতেই হবে। দোকানটার নাম হলো বুক কর্নার। এখান থেকে আমি দুটো বই নিয়েছিলাম, যেটা আমি বাড়ি গিয়ে তোমাদেরকে রিভিউ দিয়ে দেবো। তারপর আমি চলে এসেছিলাম ট্রেনে, আর বাড়ি থেকে এনেছিলাম চাউমিন, সেটাই খেয়ে এই দেখো আস্তে আস্তেই হঠাৎ দেখা হয়ে গেল কিছু খুদেদের সাথে। এটা খুবই মিষ্টি।